জানো, আজ এত বছর পর তোমাকে সামনে দেখে বুকের ভেতরটা আবার কেঁপে উঠল। সময় সত্যি সবকিছু বদলে দেয়। তোমার চুলে আজ কিছু সাদা রং লেগেছে, আমার মুখেও ক্লান্তির ছাপ, কিন্তু একটা জিনিস বদলায়নি। তোমাকে দেখলে আমার ভেতরের সেই পুরনো মানুষটা এখনো জেগে ওঠে। আমি জানি আমাদের সম্পর্কের নাম আজ আর স্বামী স্ত্রী নয়। কাগজের কয়েকটা স্বাক্ষর বহু বছর আগে সেই পরিচয় মুছে দিয়েছে, কিন্তু স্মৃতির কি কোনো আদালত আছে? সেখানে কি কোনো ডিভোর্স হয়? মনে আছে একদিন তুমি বলেছিলে, যাই হোক একদিন আমরা বুড়ো হব, তবু একসাথে থাকব। কথাটা তখন খুব সাধারণ মনে হয়েছিল। আজ বুঝি সাধারণ কথার মধ্যেই সবচেয়ে বড় স্বপ্ন লুকিয়ে থাকে। আমি তোমাকে দোষ দিতে আসিনি, নিজের ভুলগুলো আজও পরিষ্কার দেখতে পাই। হয়তো আমি তোমার কথা ঠিক মতো রাখিনি, হয়তো তুমি আমার নীরবতাকে অবহেলা করেছিলে। দুজনে নিজের কষ্ট লুকাতে লুকাতে একদিন এত দূরে চলে এলাম যে ফিরে আসার পথটাই হারিয়ে ফেললাম। ডিভোর্সের পর অনেক মানুষ এসেছে, অনেক মানুষ চলে গেছে। জীবনের ব্যস্ততা আমাকে অনেক কিছু শিখিয়েছে, কিন্তু একটা জিনিস কখনোই শেখাতে পারিনি, যেই মানুষকে একদিন নিজের সব বলে মেনে নিয়েছিলাম তাকে কিভাবে পুরোপুরি ভুলে যেতে হয়। আজ তোমাকে দেখে মনে হচ্ছে সময় শুধু ক্যালেন্ডারের পাতা বদলেছে, কিছু অনুভূতির বয়স বাড়াতে পারেনি। জানো, মাঝে মাঝে খুব ইচ্ছে করতো তোমাকে একটা ফোন করি, শুধু জিজ্ঞেস করি কেমন আছো তুমি, কিন্তু সেই অধিকার তো বহু বছর আগে হারিয়ে ফেলেছি। তাই নীরবতাকেই সঙ্গী করেছি। আজ তুমি নিশ্চয়ই নিজের জীবনে ভালো আছো, আমি সেটাই চাই। কারণ ভালোবাসা মানেই তো সবসময় কাছে পাওয়া নয়, কখনো কখনো দূরে থেকেও ভালো থাকার জন্য প্রার্থনা করাটাই সবচেয়ে বড় ভালোবাসা। আচ্ছা, তোমার কি কখনো আমাদের পুরনো দিনগুলোর কথা মনে পড়ে? সেই বিকেলের হাঁটা, ছোট্ট ছোট্ট অভিমান, আবার নিজেরাই মিল করে নেওয়া। আজ ভাবলে মনে হয় কত তুচ্ছ কারণে আমরা কত বড় সম্পর্ক একটা হারিয়ে ফেলেছি। জীবন আমাকে একটা শিক্ষা দিয়েছে। রাগের সময় বলা কথাগুলো অনেক সময় সারা জীবনের কান্না হয়ে ফিরে আসে। আমি আজ তোমার কাছে কোনো অভিযোগ নিয়ে আসিনি, শুধু একটা কথা বলতে চাই। আমি তোমার সেই মানুষ যে একদিন তোমার হাসির জন্য নিজের সবটুকু দিতে প্রস্তুত ছিল। হয়তো সেটা প্রকাশ করতে পারিনি, কিন্তু অনুভব করতাম। আজ যদি সময়কে একটু পেছনে নেওয়া যেত, তাহলে হয়তো আমরা দুজনেই একটু বেশি শুনতাম, একটু কম রাগ করতাম, আর একটু বেশি বুঝতে চেষ্টা করতাম। কিন্তু জীবন তো আর দ্বিতীয় সুযোগ দেয় না, তাই অতীতকে বদলানো যায় না, শুধু তার কাছে থেকে শিক্ষা নেওয়া যায়। তুমি ভালো থাকো, তোমার মুখের শান্ত হাসিটুকু যেন কোনোদিন হারিয়ে না যায়, কারণ এক সময় এই হাসিটাই ছিল আমার পৃথিবীর সবচেয়ে বড় সুন্দর দৃশ্য। আমি জানি আজ আমরা দুই ভিন্ন পথের পথিক, তবু যদি হঠাৎ কোনোদিন কোথাও দেখা হয়, অপরিচিতের মতো মুখ ফিরিয়ে দিও না, একটুখানি হাসবে, কারণ সেই হাসির মধ্যেই আমি খুঁজে নেব এক সময়ের পুরো জীবন। বিদায় বলছি না, কারণ কিছু মানুষকে কখনোই সত্য করে বিদায় বলা যায় না। তার থেকে যায় স্মৃতির পাতায়, প্রার্থনায় আর নীরবতার গভীরে।
আমি আজও তোমার কাছে কিছু চাই না, শুধু চাই তুমি সুখে থাকো। আর যদি কোনোদিন আমার কথা মনে পড়ে, তাহলে এতটুকু ভেবো, একজন মানুষ ছিল যে নিজের সব হারিয়েও তোমার ভালো থাকাটাই চেয়েছিল। আমি তোমার সেই মানুষ। হয়তো আজ আর তোমার জীবনের অংশ নই, কিন্তু এক সময় তোমার জীবনটা ছিলাম। আমি তোমার সেই মানুষ।